আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু বিভাস ব্লগস। বেনভেনুতি আ বিভাস ব্লগস। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চপিং বোর্ড বা কাটিং বোর্ড যাই বলেন। তো এটার উপরে রেখে আমরা কাটাকুটি করি, যারা ছুরি ইউজ করি সাধারণত। আর বিদেশের বাড়িতে তো আমাদের বটি ইউজ করার কোনো উপায় নেই, একটু কঠিন আসলে। তো সেক্ষেত্রে আমরা ছুরি দিয়েই সাধারণত বেশি কাজ করে থাকি। তো যে বোর্ডটার উপরে রেখে আমরা কাজ করি, এটা কাঠের অথবা প্লাস্টিকের দু রকমের হতে পারে। তো আমার বাসায় প্লাস্টিকটা ইউজ করা পড়ে বেশি। তো এই প্লাস্টিকের কাটিং বোর্ডটার উপরে যখন সবজি টবজি রেখে মাছ মাংস রেখে কাটাকুটি করা হয়, তখন দাগ পড়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে বেশ কালো এক রকমের দাগ হয়ে গেছে। এগুলো আসলে সবজির কষ বা সেই টাইপের জিনিস, এটারই দাগ। তো এটাকে আমি কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজভাবে ঘরোয়া মাত্র দুটো জিনিস দিয়ে আমি দৈনন্দিন ব্যবহারের দুটো জিনিস দিয়ে আমি এই কাটিং বোর্ডটাকে পরিষ্কার করে ফেললাম। আমার সাথেই থাকুন, দেখুন কিভাবে আমি করছি। তো এর জন্য লাগছে হচ্ছে লেবু। আমাদের সবারই বাসায় লেবু থেকে থাকে। তো আমি একটা লেবুকে হাফ টুকরো করে নিলাম এবং সেটাই ভালো করে ঘষে ঘষে এখানে ঘষে নিচ্ছি আর কি। লবণ দিয়েছি আর লেবু দিয়ে ঘষে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে আবারও ঘষে নিব। তো বেশিক্ষণ লাগবে না, মাত্র 5 মিনিটেই পরিষ্কার হয়ে যাবে আপনার এই কাটিং বোর্ড বা চপিং বোর্ড। আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে বেকিং সোডা। এটা লিকুইড বেকিং সোডা এখানে পাই আমরা কিনতে। আর তাছাড়া এটা আপনারা যে কোনো খাবারের দোকানেই পেয়ে যাবেন, মুদির দোকান যেটা আর কি, সেখানে চাইলেই পেয়ে যাবেন। তো বেকিং সোডা আমরা ইউজুয়ালি যেরকম পাউডারের মতো পাই, সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। কিছুই না এখানে, খালি বেকিং সোডাই আর কি। এটা শুধু একটু পানি দিয়ে এটা লিকুইড করে নেয়া। তো এটাই আমি এখানে ব্যবহার করছি, দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দুই সাইডে দিয়ে আমি এটা ভালো করে লেবুটা দিয়ে লবণ দিয়ে ঘষে নিচ্ছি। বাস কিছুই না, 5 মিনিট কাজ আর কি। এত অল্প সহজভাবে বাসায় থেকে থাকা জিনিস দিয়েই চপিং বোর্ডটাকে নতুনের মতো ঝকঝক করে ফেলা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম আর হালকা গরম পানি দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রগুলোতে অনেক সময়ই এরকম পরিষ্কারের জন্য আমরা ঘরোয়া টিপস ব্যবহার করে থাকি। আর এই ঘরোয়া টিপসগুলো খুবই সহজ সাধারণ জিনিস। আমাদের বাসায় থেকে থাকা জিনিসগুলো দিয়েই আমরা অল্প খরচেই, অল্প কষ্ট বিনিময়েই আর কি ভালো করে পরিষ্কার করে ফেলতে পারি, নতুনের মতো ঝকঝক করে ফেলতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি ঘষে নিচ্ছি। আমার এই যে কোনো ইউজুয়াল আর কি পাতিল পরিষ্কারের জন্য যে আমরা নেটগুলো ইউজ করে থাকি স্টিলের, সেটা দিয়ে আমি ঘষে নিলাম খুবই সাধারণ স্বাভাবিক সহজভাবে এবং খুবই আলতো হাতে। এমন কোনো জোরে ফোর্স দিয়েও এটা ঘষা মাজা করতে হবে না। অল্প একটু ঘষাতেই দেখুন হয়ে যাচ্ছে। পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। বাস পরিষ্কার হয়ে গেল আমার চপিং বোর্ড। তো আপনারাও এরকম ঘরোয়া টিপস ব্যবহার করে আপনাদের চপিং বোর্ডটিকে পরিষ্কার করে রাখতে পারেন। আর আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আবারও অন্য কোনো ব্লগ ভিডিও টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। একটা লাইক দিয়ে আমাকে আরও মোটিভেট করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আমার এই ভিডিওটি। আশা করি তাদেরও অনেক হেল্প হবে আমার এই ছোট্ট কিচেন টিপসটি। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ।